বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কর্ণকন্তি সংবাদ। কণ্ঠ অভিনয়ে কর্ণ, অনিন্দ্য গুপ্ত, নমস্কার, এবং কুন্তির ভূমিকায় আমি অপর্ণা ব্যানার্জি। পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছিরত কর্ণ নাম যার, অধিরত সুত পুত্র রাধা গর্ভজাত, সেই আমি কহ মনে তুমি কে গো মাত। বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্প লাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নতনের চকিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে বশীকর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কবু মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে, তোমার সাথে হে অপরিচিতা। ধৈর্য ধ ওরে বৎস ক্ষণকাল, দেবী দিবাকর আগে যাক অস্তাচরে, সন্ধ্যার তিমি আশোক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি অর্জুন জননী? অর্জুন জননী বটে তাই মনে গণি, দেশ করিও না বৎস আজও মনে পড়ে, অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কি সে অভাগিনী, অতিক্ত সিংহ কোথার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে কাহার নয়ন, তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে, যবে কৃপ আসি তোমার পিতার নাম সুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নাহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহে অধিকার, আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়াই রহিলে সেই লজ্জা আভাখানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতে যে কি সে অভাগিনী অর্জুন জননী সেজে, পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমার অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তাই মোর দুই নেত্র হতে অশ্রুবারি আসি, উদ্দেশ্য তোমার শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে, হেনকালে করি পথ রঙ্গ মাঝে পশিলেই সুত অধীর আনন্দ বিহর, তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শীর্ণ লোটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণ, ক্রূর হাস্য পাণ্ডবে বন্ধুগণ সবে ধিক্কারিল, সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারই ওগো বীরমণি আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আসছে রাজমাতা, তুমি কেন হিতা একাকিনী, এ যে রণভূমি আমি কুরুসেনাপতি। পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে, আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারই নিতে কোথা লবে মোরে, কৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে, পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী, আমি কুলশীল বীর ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান সর্ব উচ্চ ভাগে, তোমারই বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি
কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেটা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃ স্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কব মনে দূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোরে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলে একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম, লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম, হে দিদি তোমার বাণী। হ্যালো, অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে, লুপ্ত চারিধার সপ্তহীনা ভাগীরথী, গেছ মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয়ে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম, অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি। রাজমাত ওই সত্য হোক স্বপ্ন হোক, এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল, শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কত বার হেরেছি নিশীত স্বপ্নে, জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কয়েছি তারে কাতর ব্যথায়, জননী কুণ্ঠন খোলো দেখি তব মুখ, অমনি মিলায় মূর্তি তৃষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যা কালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হেরো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালো, এবারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষরে খর শব্দ উঠিছে বাজিয়া, কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে তাই। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাব মাত, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা, দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ বেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়, কোথা যাব লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধ বাড়ে পাণ্ডুর বালুকা তটে, হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে, দেবী কহ আরবার আমি পুত্র তব। পুত্র কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধে অজ্ঞাত বিশ্বে, কেন চিরদিন ভাসাইয়া দিলে মনে অবজ্ঞা স্রোতে, কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে তোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে, মাত নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু
থাক থাক তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ, সে কথার দিও না উত্তর। অহমরে আজি কেন ফিরাইতে আসিয়াছ প্রলে? হে বৎস, ভৎস না তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিই কে হৃদয় মম শত খণ্ড করি। ত্যাগ করেছি তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে তবু মরি চিত্ত পুত্রকে। তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাপ মোর ধায় খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করেছে আরতি বিশ্ব দেবতা। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যদি মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতা, সেই ক্ষমা বুকে ভৎসনার যেই তেজে জালু করল পাপ দগ্ধ করে মরে করুক নির্মল। মা তো দেহ পদধূলি, দেহ পদধূলি লব অশ্রুমোর। তোরে লব বক্ষে তুলি শেষক আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুত পুত্র নহ তুমি রাজার সন্তান, দূর করে দিয়া বৎস সর্ব অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চ ভ্রাতা। মা তো সুত পুত্র আমি, রাধা মোর মাতা, তার সে নাহি মোর অধিক কৌরব। পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহু বলে হে বৎস থাক, দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধর্ম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র তুমি শত্রুজি অখণ্ড প্রতাপের রবি বান্ধবের স্বরে নিঃশব্দ রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে বিড়ালো মাতৃ স্নেহ পাস তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর মোর রাজকুল এক মুহূর্তে মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননী রে ছলি আজ যদি রাজ জননী রে মাতা বলি, কুরুপতি কাছে আছি বদ্ধ যে বন্ধনে, চিহ্ন করে থাই যদি রাজ সিংহাসনে তবে ঠিক মোরে। বীর তুমি পুত্র মো ধন্য তুমি, হায় থর মো একি সুকঠোর দণ্ড তব, সেই দিন কে জানিত হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়। সে কখন বলবীর চোর লোভী কোথা হতে ফিরিয়াসি একদিন অন্ধকার পথে, আপনার জননীর কোলের সন্তানী আপন নির্মল হস্তে অস্ত্র সিহানি একি অভিশাপ। মা তো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিল পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ফলে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাগিতে মনে করুণা আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান। আমি রব নিষ্ফলের হতাশের দলে, জন্ম রাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গোত্রহীন
আজিও তেমনি আমার নির্মম চিত্তে ত্যাগ জননী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে প্রশ্ন নাহি হই।